ঠান্ডা পানি নিলে দোকান কোথায়? বলে 3.5 মাইল চলে গিয়েছিলাম মোটর সাইকেল চালিয়ে। তারপরে সেখানে গিয়ে সব দোকান বন্ধ, একটা দোকানে যা ধাক্কা দিয়েছি হুজুর, মানে তার পিলে চমকে দেয়। তো সে উঠে পড়লো, তবে জলদি করে ঠান্ডা পানি বের কর, থামস আপ হুজুর খাবে। তো সে বলে সেখান থেকে নিয়ে এলো। তা আমি তাকে জিজ্ঞেস করছি, বাবু ফজরের নামাজটা পড়েছো? হ্যাঁ হুজুর, এই ফজরটা পড়াই হয়নি। আচ্ছা আজকে না থামস আপ আন থেকে পড়োনি, কালকে পড়েছিলে? বলো হুজুর ফজর পড়া হয় না। আচ্ছা ফজর পড়া হয় না, জোর পড়েছো? চুপ করে আছে। আসর পড়েছো? কালকের পড়েছো? চুপ করে আছে। তুমি নামাজ পড়ো না? হ্যাঁ হুজুর নামাজটা পড়া হয় না। দেখুন ও কিরম ভক্ত হয়ে গেছে আমার। ও আল্লাহর ভক্ত নয়, ওর ঘর থেকে 2 মিনিট গেলে মসজিদ, ও নামাজ পড়তে পারে না। ও আমার ওয়াজ শুনে শুনে পেকেছে ভালো, আমার জন্য থামস আপ আনতে গেল 3.5 মাইল। ও কোন দিকে যাচ্ছে আমার ওয়াজ শুনে? ব্যাপার এই বুঝলে ব্যাস বুঝতে পারবেন। ধর্মগুরুদের কাজ হচ্ছে মানুষকে আল্লাহ চেনানো। আর যদি মানুষ আমাকে চিনে ফেলে বেশি, আমার তোয়াজ খাতির মোহাম্মত তাওয়াজু এনকেসারি 1.5 মাইল দূরতে নারায় তকবীর দিচ্ছে, কি নারে তাকবীর নারে তাকবীর, ধরুন শিমুলতলা থেকে আমাকে তকবীর দিয়ে যাচ্ছে। আর যখন মুয়াজ্জিন বলছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, তখন আজানের উত্তর দেওয়াটা তার জন্য জরুরি ছিল। আল্লাহু আকবার আল্লাহু আকবার বললো না, বলেনি আল্লাহু আকবার বলেন। কিরাম ট্রেনিং, তাহলে কিরাম পেকেছে ব্যাপার আছে, বুঝলে আপনারা সব পাগল সেরে যাবে। ভাইরা বাবাজিরা, আল্লাহ নবী দয়া নবী দিন দুনিয়ার বাদশাহ প্রাণের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন মক্কার লোকেরা, ওই ধর্মগুরুরা জানতে পারলো হায় কি সর্বনাশ কলমা বলে দিয়েছে। কারণ এ তো সর্বনাশা কালেমা, তার মানে কেউ মাবুদ নেই। মাবুদ মানে ইবাদতের যোগ্য কেউ নয়, ইবাদতের যোগ্য একমাত্র আল্লাহ। তাহলে এরা আর কেউ দেবদেবীকে মানবে না, আর তাহলে আমাদের বাজার ঠান্ডা। অতএব নবীকে পেটো, নবীকে মারো। কথা বোঝা গেল? ভাইরা বাবাজিরা, নবীর উপর আক্রমণ চালু হয়ে গেল, সে বিশাল আক্রমণ। ভাইরা বাবাজিরা, যারা যারা গোপনে কালমা পড়ে মুসলমান হয়েছিল তাদের কারো শিক গরম করে শরীরে গেঁথে দেওয়া হলো, কাউকে উট বেঁধে পা 2 দিকে বেঁধে দেওয়া হলো, দিয়ে উট দৌড় করে দেওয়া হলো। মাঝখানতে মানুষটা চিরেট হয়ে গেল, তবুও মক্কার লোকেরা ভয় পায় না, তারা কালমা পড়ার জন্য তৈরি হয়ে গেল, কালমা পড়তে লাগলো। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় একজন ধনী মানুষ হওয়া সত্ত্বেও তাকে বেঁধে সাংঘাতিক মার মারা হয়েছিল। হযরত সাইয়্যিদনা আবু বকর সিদ্দিককে মেরে বেহুশ করে দেওয়া হয়েছিল। ও ভাইরা বাবাজিরা, মহিলাদের নির্যাতন করা হয়েছিল, মেয়েদের সাংঘাতিক নির্যাতন করা হয়েছিল। সে সাংঘাতিক নির্যাতন, তথাপিও তারা তাদের ঈমানটাকে দুর্বল করেন নাই। বলুন সুবহানাল্লাহ। এবারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা এক ঘরেও করলো, অনেক নির্যাতন, বিভিন্ন রকমের অত্যাচার চালু হয়ে গেল। তো নবীজি মনে করলেন আমার সঙ্গী সাথীরা যদি অন্য জায়গায় চলে যায় তাও ভালো। কিছু কিছু সঙ্গী সাথীরা তারা অন্য দেশে তাদের পাঠানো হলো, তাদের সেই সরকার, সেখানে খ্রিস্টান সরকার, তাদেরকে শান্তির সাথে রেখে দিল। আর এদিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই অবস্থায় রয়েছেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করছেন যে এই অবস্থা আমার করণীয় কি। আর তারা কি বলেছিল জানেন? মক্কার লোকেরা কি বলল? وقال الذين كفروا لرسولهم لنخرجنكم من الأرض أو لتعودن في ملتنا। ও মুহাম্মদ, আপনাকে আমরা মক্কা থেকে বের করে দেব, এখানে থাকতে দেব না। কারণ যদি আপনি এখানে থাকেন তাহলে আমরা যে ধর্মে আছি এই ধর্মে থাকতে হবে, আর যদি আপনি এই ধর্মে না ফিরে আসেন তাহলে আমরা মক্কায় আপনাকে থাকতে দেব না, মক্কা থেকে আমরা তাড়িয়ে দেব। দেখুন, আমার নবীর মক্কায় জন্ম, মক্কায় বাপ দাদার 14 পুরুষ, আর সেই মক্কার লোক বলছে আমার নবীকে মক্কা থেকে তাড়িয়ে দেবে। আমাদের যেরকম তাড়াবার কথা হচ্ছে। ভাইরা বাবাজিরা, তারা বলেছিল যদি আপনি এখানে থাকতে চান তাহলে আমাদের ধর্মে থাকুন। আমাদেরও তাই বলা হচ্ছে যে হয় আপনারা সরে যান। ওরা বলে যাচ্ছে, সে কাজ কি হবে না পরের গল্প।
বয়ানে বক্তব্যতে বলে যাচ্ছে যে আপনারা মুসলমানরা দেশ থেকে চলে যান, আর যদি না যান তাহলে একটাই ধর্ম থাকে, এতগুলো ধর্ম চলে যায় নাকি? আপনারা ধর্ম করুন, আমরা ধর্ম করব, আপনারা আমাদের ধর্মে থাকুন। আর সেই যাতে করে তাদের ধর্মে আমরা ফিরে যাই তার চেষ্টা বিভিন্ন রকমের পন্থা অবলম্বন করা হচ্ছে। ভাইরা বাবাজিরা, আমার নবীকে বলা হলো আপনি আর মক্কায় আমরা থাকতে দেব না, আমরা দেশ ছাড়া করে দেবো আপনাকে, আর নাহলে আপনাকে আমাদের ধর্মে থাকতে হবে। তা নুখরিজাকুম মিনাল আরদি আও লা তাউদুন্না ফি মিল্লাতিনা ফাওহা ইলাইহিম রাব্বুহুম। আল্লাহ পাক ওহী নাজিল করে বললেন লান্নুহলিকান্না যালিমিন, হে আমার নবী গো, ওরা হলো অত্যাচারকারী, ওরা হলো জালেম। যারা এই কথা বলে হয় তোমরা দেশ থেকে বের হয়ে যাও, না আমার ধর্মে ফিরে এসো, এরা হলো জালেম অত্যাচারকারী, অতএব এদেরকে আমি ধ্বংস করব, এদের ধ্বংস করব আল্লাহ বললেন। আর কি বললেন? ওয়ালা নুসকিনান্নাকুম ফিল আরদি মিনাল ওয়ালা নুসকিনান্নাকুম আরদা। আর আল্লাহ বললেন হে আমার নবী, আমি কিন্তু ওরা তাড়িয়ে দেবে, আবার আমি আপনাকে এই জায়গার ক্ষমতা আপনার হাতে তুলে দেবো। বলুন সুবহানাল্লাহ। ওয়ালা নুসকিনান্নাকুম আরদা মিন বাদিহি, ওরা তাড়িয়ে দেবার পরে আবার আমি আপনাকে ডেকে এনে এই জায়গার ক্ষমতা আপনাকে দেবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। মক্কার লোকেরা কি বললো? তাড়িয়ে দেবো। আর আল্লাহ কি বললেন? ওরা তাড়িয়ে দেবে, তাড়াবার পরে আবার এই মক্কার ক্ষমতা আমি আপনাকে দিয়ে দেবো, কিন্তু শর্ত আছে। কি শর্ত? যালিকা লিমান খাফা মাকামি ওয়া খাফা ওয়াইদ। যালিকা লিমান খাফা মাকামি ওয়া খাফা ওয়াইদ। ও আমার নবী, এই অফার, এই সুযোগ আমি কাদের জন্য রাখলাম? যালিকা লিমান খাফা মাকামি, যারা দুটো আমল আল্লাহ পাক কোরআনে বললেন। একটা আমল হলো আমার সামনে আমার বান্দা বান্দীদের আসতে হবে, আমার সামনে তাদের হাজির হতে হবে, আমার সামনে তাদের দাঁড়াতে হবে, এই আমলটা যেন তারা করে। যালিকা লিমান খাফা মাকামি। আমাদের কিয়াম মানে কি? কিয়াম মানে দাঁড়ানো। মাকামি কামা কিয়াম, কিয়াম মানে দাঁড়ানো। আর মাকামি মানে আমার সামনে দাঁড়ানো। কার সামনে? আল্লাহর সামনে। যেরকম কার সামনে? এই আমলটা যেন তারা করে। এক নম্বর, ওই বিপদ থেকে বাঁচার জন্য। কোন বিপদ? যদি কোনো সময় কোনো মানুষের কাছে এইরকম সমস্যা এসে যায়, দেশের লোক বলে যে তোমাদের দেশ ছাড়া করবো, আর নাহলে তোমরা অনিচ্ছা সত্ত্বেও তোমরা আমাদের ধর্মে ফিরে এসো, তখন তোমাদের একটা আমল চালু করতে হবে, যে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। এই আমলটা চালু করো। কি? আল্লাহর সামনে দাঁড়াতে হবে। তো আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এই আমলটা আমরা চালু করব। তো এই আমলটা কি এরমভাবে চালু হলো যে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, নামাজ পড়বো না আর আল্লাহর সামনে দাঁড়াতে হবে? তাহলে আমরা ভয় খুব মনে করলাম কি আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে। এখন ধরুন এইসব রাস্তার ধারে কল হয়ে গেছে, তো মেয়েরা জানে যে ঘর ভিতরে আবার পানি তুলে নিয়ে গা ধোবো অত কষ্ট করে, আর তারপর ওখানে গরমও হবে, আর রাস্তার ধারে খোলা জায়গায় ভালো করে পানি দিয়ে গা ধুই। তা ওদের ভয় আছে যে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এবার ভয় আছে। কিন্তু একটা মুসল্লি যদি, সে আর কি বলবো, বলতেও মানে খারাপ লাগছে, তবু বলতে হচ্ছে এই জন্য, যেহেতু ওয়াজের মাহফিল, এটা শিক্ষার জায়গা, শিক্ষা নিতেই হবে আমাদের। তো ভাইরা, আমাদের পাড়া, আমি আমার একটা মহল্লায়, তো আমাকে ওরা বললো, আমি বললাম দেখেন এটা ওয়াজে বলে বলে হবে না, আপনি পারবেন? সে খুব ভালো হাজি সাহেব, চাপ দাঁড়িয়ে আছে, দাড়িগুলো সাদা হয়ে গেছে, পারবেন? বলে হ্যাঁ। ওই কেন পারবো না, একটু দেন। কী বলছেন? তাহলে আপনার একটা কাজ হলো, দুপুরবেলা আপনি মিছে মিছে রাস্তায় ঘুরবেন, ঘুরে ঘুরে যেখানেই দেখবেন মেয়েরা গান হচ্ছে, আপনি কি করেন? মা কেন? আল্লাহ তোমাদের সম্মান দিয়েছে, তোমার ইজ্জত দিয়েছে, মহিলাদের কত মূল্য, কত দাম, তোমরা রাস্তা ধারে গোসল করবে কেন? আর তুমি মুরব্বী মানুষ, এটা বললে কেউ কিছু মাইন্ড করবে না, আর দেখবে বালতি নিয়ে ঘরের মধ্যে ঢুকে যাবে। বেশি নাই, এক সপ্তাহ আমল করেছে, পুরো রাস্তার ধারে গা ধোয়া বন্ধ। কিন্তু আমি ওয়াচ করলেই সবাই, সব মেয়ে ছেলেরা তো এখানে যারা গা ধোয় তারা তো মিলাদ শুনতেই আসেন। কি? যারা রাস্তার ধারে গা ধোয় তারা অনেকেই মিলাদ শুনতে আসেন। আর এবারে যদি একজন এরকম বলে বলে যায়, তাহলে সতর্ক হয়ে গেল। তবু করণীয় আমরা বলে দিচ্ছি, যদি কেউ থাকে তাহলে
আল্লাহ যেন শুধরে দেয়, আমাদের হেদায়েত দেয়। এখানে হেদায়েতের মালিক আল্লাহ। লা তাহদি মান আহবাবতা। আমার নবী যখন মন খারাপ করে খুব মন খারাপ করলেন যে আল্লাহ অনেক লোক মক্কায় আমার কথা এখনও মেনে তারা ইসলাম গ্রহণ করছে না, তখন আল্লাহ পাক ওহী নাজিল করে জানান, হে নবী আপনি মন খারাপ করবেন না, হেদায়েতের মালিক আমি, হেদায়েত দেওয়া না দেওয়া আমার কাজ, আর আপনার যে দায়িত্ব দিয়েছে আপনি সে দায়িত্ব পালন করুন। ভাইরা বাবাজিরা, আল্লাহর সামনে দাঁড়াতে হবে। ও জওয়ান যুবকেরা, ও আমার মা বোনেরা, আল্লাহর সামনে দাঁড়াতে হবে। এটা কি আমাদের মনে থাকছে? আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আর আল্লাহর সামনে আমাদের সব কথা ফাঁস হয়ে যাবে। আমরা যে যা বলছি, যে যা করছি, সব ফাঁস হয়ে যাবে। তাহলে এখন আগে মানুষ কাজ না থাকলে একটু ঘুমাতো, একটু কোরআন শরীফ পড়তো। এখন ঘরে ঘরে মোবাইল ফোন এসে গেছে, এমন নয় সারা দিন সব মেয়ে ছেলে, বেটা ছেলে, জওয়ান যুবক, বউরা, বুড়িরাও পর্যন্ত মনে করছে দে বাবা একটু দেখি, এইদিকে সরিয়ে নিয়ে আয় না, এদিকে দেখি একটু কি হচ্ছে। সবাই মিলে ওই শুধু ফোন, হাটে বাজারে, রাস্তাঘাটে, ট্রেনে, সব ঘরে বাড়িতে, ক্লাবে, মানে একটা সাংঘাতিক অবস্থা, বুঝলে না? সব বুথ হয়ে পড়ে আছে ফোনের ওপরে। আল্লাহ পাকে বলতে মনে হলো যে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, ওদের ভয় আছে। আমাদের ভয় হলো এটা যে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এটা যারা ভয় করেছিলেন তারা সব অনেকেই বিদায় নিয়েছেন, আর এখন কিছু হয়তো অল্প বিস্তর আছে। আপনারা বলুন কি করে বুঝতে পারলেন? আল্লাহ নবী বলেছেন, হোফালাতুন কা হোফালাতু শাইর। হে আমার সাহাবীরা, আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এই কথা মনে রাখা। একটা জামানা, একটা যুগ, একটা কাল আসবে, মানুষ আর সে কথা মনে করবে না। মানুষ তার জীবনের উন্নতি, আরাম, আয়েশ, সেগুলো তারা ফলো করবে, আল্লাহর সামনে দাঁড়াতে ফলো করবে। কীরকম? আল্লাহ নবী উদাহরণ দিলেন, যেমন ধান বা গম যে এরকম হাওয়ায় ধরা হয়, আর ভুসিগুলো উড়ে যায়, আর গমগুলো সোজা গিয়ে পড়ে। এরকম হাওয়ায় ধরলো, হুড় করে। ছোটোবেলা আমিও দেখেছি মাঠে হাওয়া হতো, আর এরকম ধান এরকম সব ঢালতো, আর ধানগুলো এক জায়গায় পড়তো, আর ভুসিগুলো সব সরে যেত। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি মতো ওরা ওই হাওয়ায় উড়ে যে ভুসিগুলো সাইড হয়ে যায় ওই রকম থাকবে, আর আসল মানে উড়ে যাবে প্রায়। এই অবস্থা তাদের হবে। কেন? তারা আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এই কথাটা তারা আর মাথায় রাখবে না। ও ভাইরা বাবাজিরা, আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এই কথাটা যদি আমরা মনে করি, তাহলে অনেক মুসলমান আর থানায় যাবে না, অনেক মুসলমান কোর্ট কাছারিতে আর যেতে হবে না, আর গ্রাম থেকে অন্যায়গুলো উঠে যাবে। কেননা আল্লাহর জন্য হবে, আর ধর্মগুরুর জন্য হবে না, আল্লাহর জন্য হবে। বলুন সুবহানাল্লাহ। ভাইরা, আল্লাহ পাক পরওয়ারদিগার বেনিয়াজ আমার নবীর মধ্যে ধৈর্য দিলেন, সবর দিলেন। আল্লাহর নবী মক্কা শরীফে এইভাবে দিন গুজরান করতে লাগলেন, বড় কষ্টের সঙ্গে, বড় অত্যাচার জুলুমের সাথে। তো আল্লাহ পাক আমার নবীকে জানালেন, ও আমার নবী, আপনি মনটা খারাপ করবেন না। এক নাম্বার আমল এরা তাড়াবার পরে, এক নাম্বার আমল হলো আল্লাহর সামনে দাঁড়াতে হবে। এই ভয়টা যদি করি। আচ্ছা, বন্ধনের যারা সুদের সঙ্গে যুক্ত হয়ে পড়েছে, তারা মনে করছে যে আল্লাহর সামনে দাঁড়াতে হবে কি? তারা আর এটা আমাদের মনে হচ্ছে না যে আল্লাহর সামনে দাঁড়াতে হবে আমাদের। এই আমার কটা বলবো, সে আমার মধ্যে কি ভুল আছে আমি জানি, আপনাদের মধ্যে কি ভুল আছে আপনারা জানেন, যে মহিলাদের মধ্যে কি ভুল আছে মহিলারা জানেন। হ্যাঁ, তো আল্লাহ পাক পরওয়ারদিগার বেনিয়াজ বলেন, একটা আমল হলো যে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। সে যেখানেই থাক, যেখানেই থাক, আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে, আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে, আল্লাহর সামনে। আল্লাহর সামনে দাঁড়াতে হবে কতক্ষণ পরে সেটা আবার কোনো গ্যারান্টি নেই। 1 মিনিট হতে পারে, 1 বছর হতে পারে, আর 10 বছর হতে পারে, আর 20 বছর হতে পারে। ধরুন আমরা এই সামনে যে কজন বসে আছি, মোটামুটি আমাদের প্রত্যেকের প্রায় অর্ধেক, আর কারোর 3 ভাগ, মানে 3 ভাগের 2 ভাগ শেষ হয়ে গেল, আর বাকি আছে একটা অংশ। তবে যদি 60 বছর বয়স থাকে, তো 40 বছরের লোক আমরা সবাই অনেকে আছি, তাহলে আর বাকি কত? 20। আর যাদের 50 হয়ে যদি 60 বছর মাঝে বেলা 10 বছর, কত হয়ে গেল? ভাইরা বাবাজিরা, আল্লাহ পাক বললেন, একটা আমল আমার নবী যদি ওই বিপদের টাইমে মুসলমানরা একটা আমল করে, সে আমলটা হলো আল্লাহর সামনে দাঁড়াতে হবে, একটা আমল। 2 নাম্বার আমল হলো আর আমার আযাবের যদি তারা ভয় করে। কিসের ভয়? আযাবের ভয়, আযাবের ভয়। সুদখোরদের আযাব হলো, নবী যখন মেরাজে গেলেন, নবীজি
দেখলেন যে সুদখোরদের পেটের বিরাট বিরাট হয়ে গেছে, পেটের ভিতরে একটা করে সাপ ঢোকানো আছে, এরা 99টা সাপ দেওয়া, একটা করে সাপের এত বিষ, সে যদি একবার বিষ ছেড়ে দেয় এই আমাদের দক্ষিণ 24 পরগনায় আর কিয়ামত পর্যন্ত গাছপালার হবে না, সে এত সাংঘাতিক সাপ। সেই সাপ কামড়াবে, পেটগুলো বিরাট বিরাট হয়ে যাবে, মানুষগুলো এত ছোট ছোট হবে না ও ভাইরা, মানুষগুলো হবে বিরাট বিরাট, মানুষের একটা করে দাঁত হবে শুধু পাহাড়ের মতো হবে, বিরাট বিরাট দাঁত। তো এইরকম 30টা দাঁত হবে, তাহলে মানুষটা কত বড় হবে বা চিন্তা করে দেখেন। কারণ এইটুকু মানুষ কি শাস্তি, কতটাকে বিরাট বানিয়ে দেবেন, দিয়ে শাস্তি চালানো হবে, দিয়ে কি করাবে, শাস্তি চালানো হবে। এবারে এই শাস্তিটা এত লম্বা টাইম কেন করা হলো? কিয়ামতের এখন তো কবরে গেলে একটা আযাব হবে, আবার যারা জান্নাতি তাদের আরাম দেওয়া হবে, আর কিয়ামতের পরে এখন লাখ লাখ কোটি কোটি বছর চলবে। এত লম্বা সময় দেওয়া হলো কেন? আসলে নামাজের জন্য ধরুন 1 লাখ বছর আযাব হবে, পরম রোজা করেন তার জন্য 1 লাখ বছর আযাব হবে, পর্দা করেনি ওই জন্য 1 লাখ বছর আযাব হবে। এরম করে করে যত অন্যায় করে সেইগুলোর লাখ লাখ বছর মানে তাদের শাস্তি দিতে দিতে তখন কোটি কোটি বছর হয়ে যাবে। কথা বোঝা গেল? সেই জন্য অনেক লম্বা সময় নেওয়া হয়েছে। আর যারা আল্লাহর ইবাদত করেছে, যারা আল্লাহর ইবাদত করেছে তাদের ওই রকম আল্লাহর জান্নাতের শান্তি দেওয়ার জন্য লাখ লাখ বছর চলে যাবে, সেই জন্য কোটি কোটি বছর তারা এখন জান্নাতে আরাম ফরমাবেন। বলুন সুবহানাল্লাহ। তো দুটো আমল আল্লাহ বললেন। এবারে সংক্ষেপ করছি কথা। আল্লাহর নবী মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন, যাবার সময় অনেক অলৌকিক ঘটনা ঘটলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। কেন আমার নবীর জীবনে অলৌকিক ঘটনা একটা বিষয়কর দিক, যার কারণে অনেক মানুষরা ইসলামের ছায়াতলে এসেছিল। ও আমার নবী, আপনি দোয়া করতে থাকুন, আপনার সঙ্গী সাথীদের দোয়া করতে বলুন। দোয়া আপনার ইবাদতের মাধ্যমে হয়, যেমন নামাজের ভিতরেও দোয়া রয়েছে, রোজার ভিতরেও দোয়া রয়েছে, হজের ভিতরেও দোয়া রয়েছে, বিয়ের ভিতরেও দোয়া রয়েছে, স্বামী স্ত্রী মিলনের মধ্যেও দোয়া রয়েছে, পায়খানা করতে যাবার মধ্যেও দোয়া রয়েছে। আবার খাসভাবে আমরা যেমন হাত তুলে আল্লাহর কাছে মোনাজাত করি, এটাও একটা ব্যাপার। তাই মনে রাখবেন, এই দোয়া করা হলো ইবাদত। দোয়া করা কি? আর দোয়াও মুখুল ইবাদত, মানে দোয়া হলো সমস্ত ইবাদতের মস্তিষ্ক। কিসের মস্তিষ্ক? ইবাদতের মস্তিষ্ক। তাহলে নামাজ একটা ইবাদত, আর দোয়া করা কি? ইবাদত। তা নামাজ ইবাদত, আমাদের নামাজ শিখতে হয়েছে, ভাই নামাজ শিখতে হয়েছে না হয়নি? কিন্তু দোয়া করা আমরা শিখি কি? আমাদের বাপ চোদ্দ পুরুষ দোয়া করে আসছে, আমরাও দোয়া করি। এই গন্ডগোল হয়ে গেল, দোয়ার মধ্যেও গন্ডগোল। ধরুন আমি একটা দোয়া করছি, গোরস্থান কবর জিয়ারত হচ্ছে, তো এবারে সবাই বলুন আস্তাগফিরুল্লাহ পড়ো, আলহামদুলিল্লাহ শরীফ পড়ো, কুল আল্লাহ শরীফ পড়ো, শরীফ পড়লো। এবার আমি দোয়া করছি, আল্লাহ তাআলা যে যা পড়েছে সবকে আপনি কবুল করে নিন। 10 খতম কোরআন শরীফ আছে, এত দোয়া ইউনুস আছে, এত কালমা শরীফ আছে, আল্লাহ আপনি কবুল করে নিয়ে। এবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়ে সব এ করে বললাম। আর আমি একটু ছোট করে বলছি, কারণ এগুলো আরো কায়দা করে বলতে হবে। আল্লাহ তাআলা সমস্ত সবগুলো এই মাইয়েদের রুহে পৌঁছে দিন, এদের কবরগুলো বেহেশতের বাগান করে দিন, কবরগুলো জান্নাত বানিয়ে দিন। আল্লাহ এদের সবাইকে আপনি জান্নাতি করে দিন। দোয়াটা যা করা হলো, আমি একটু ছোট করে বললাম, এটা আরো কায়দা করে একটু টান আরো বাড়াতে হবে, লম্বা করে, যারা টান ভালোবাসে। তো এবারে যারা মোনাজাত শুনলো তারা কি ভাবলো, তারা কি বুঝতে পারলো যে এদের মাফ হয়নি? তারা জানে হুজুর যা দোয়া করে দিয়েছে এ তো জান্নাতেই এরা চলে গেছে। কিন্তু ওরা জান্নাতে গেছে কিনা কেউ জানে কি? দোয়া করা আমাদের বলার কাজ, আমরা বলে দিচ্ছি আল্লাহর কাছে, আর কে জান্নাতে গেল না গেল কে জানে? কেউ দেখতে পেল কি? কিন্তু দোয়াটা শুনেই বিশ্বাস হয়ে গেল যে জান্নাতে চলে যাবে। একটা লোক মানে আপনার মারা গেল, কিছুদিন আগের কথা বলছি, সে খুব খেত, বুঝলেন তো, সে তার মরণের কষ্ট হচ্ছে, তো আর সব লোক কুটুম এসে গেছে। এবার লোক কুটুমরা কেউ হাজি সাহেব, কেউ নামাজি, কেউ দেখা তো তার কষ্ট হচ্ছে। সে বললো, তুই দিতে পারছো না ছেলে? সব লোক কুটুম রয়েছে। তখন ওর ছেলে একটা বুদ্ধি করলো যে আব্বার তো খুব প্রেশানি এসে গেছে,
ডাব কেটে ডাবের পানিটা ফেলে দে, ওতেই কিছুটা ঢেলে দিয়ে খেয়ে সে মারা গেল। মারা যাওয়ার পরে অন্তত আমাদের পশ্চিমবাংলার মানে বলা হলো যে আপনারা যারা আসবেন আমরা মোটা টাকা দেবো, আব্বার জন্য দোয়া করতে হবে। তো বাগা বাগা পীর সাহেব এবং মাওলানা সাহেবরা এসে সে তার জন্য দোয়া করলো। ধরুন 2 ঘন্টা ওয়াজ হলো, বলে এবার সে পীর সাহেবকে 15,000 টাকা দেওয়া হয়েছে। তাহলে সে দোয়াটা তো আর আমার মতন করবে না, কারণ 15,000 টাকার একটা দোয়া আলাদা লাইন আছে, বুঝলেন তো। সে এমন দোয়া করলো, সে মনে হলো এ পুরো এক্ষুনি জান্নাতে চলে গেছে, কি বুঝলেন। তাহলে এখন যারা আরো খায় ওরা যেন আমরাও খেয়ে মরবো, আর এরকম দোয়া করলেই আমরা পার হয়ে যাবো। এই গন্ডগোল। দোয়া শিখতে হয়, দোয়া তো ইবাদত, তো দোয়াটা শিখতে হবে। যিনি দোয়া করেছেন গোরস্থানে তার এই কথাটা বলা দরকার ছিল দোয়ার মধ্যে বা ওয়াজের মধ্যে, ফের এই কথা বলা দরকার ছিল, আল্লাহ তাআলা যে সব বদামল করে মরে গেলে, ওটা তো বলেছে যে আল্লাহ ওদের মাফ করে দাও, জান্নাত দাও, ঠিক আছে না, এটাও বলা দরকার ছিল, এটা দোয়ার তরিকা। আর আপনারা দোয়ার যেসব কেতাব আছে, ভালো ভালো বড় বড় কেতাব পাওয়া যায়, এই হিসনে হাসিনার সব, সেখানে দোয়ার শর্ত লেখা আছে, কী কী পদ্ধতিতে আপনি দোয়া করবেন, দোয়ার মধ্যে কী কী কথাগুলো আপনাকে সরাতে হবে, কী কী প্রবৃত্তিটা সরাতে হবে, তবে দোয়া কবুল হবে। সেখানে সব তার তরিকা দেওয়া আছে। দোয়া তো ইবাদত, তার একটা শর্ত আছে, তার একটা বিধান আছে। তো এবারে আল্লাহ তাআলা আমরা যারা বেঁচে আছি, আল্লাহ আমরা এমন কোনো অন্যায় করে যেন না মরি, যদি আমরা মরে যাই ইসালে সব কোনো কাজ হবে না, এমন গুনাহ করে যেন আমরা না মরি। আল্লাহ আমাদের রক্ষা করুন। কারণ কোনো লোক যদি কুফরি করে মরে তাহলে তার সব ইবাদত বাতিল হয়ে গেল, সে জাহান্নামে যাবে। যত বড় মাওলানা সাহেব দোয়া করুক, তার দোয়ায় আর তার রুহের জগতে কোনো ফায়দা হবে না, ভালো করে মনে করে নিন। আর যদি কারো কাছে মোবাইলটা ক্যাসেট করে কোনো মাওলানা সাহেবকে জিজ্ঞেস করে নেবেন, যদি সে কুফরি করে যায়, একটা গেল। 2 নম্বর, সে যদি শিরক করে যায় তাহলে সে আপনার আমরা যতই সব পাঠাই না কেন তার কোনো কাজ হবে না। আরেকটা হলো নাহক। নাহকটা যেমন, এটা উদাহরণ বলছি, ধরুন আমার স্ত্রীকে আমি 2-1 মারলাম, মারার পরে সে এবারে বলছে তুমি আমাকে এটা মারছো, তোমার এটা ইনসাফ, তুমি একটা মাওলানা সাহেব লোক হয়, তুমি কি তো ভালো, তার আর মারলাম না। আবার কিছুদিন পরে রেগে গিয়ে 2-4 গা কষিয়ে দিলাম। যখন 2-4 গা মারলাম তখন সে আর সহ্য করতে, বারবার মার খেয়ে কার সহ্য হয়, সে এইবারে পরেশান হয়ে গেল। সে গিয়ে এইবারে রাত্রে, ধরুন রাত 8টার সময় মেরেছি, 10টার সময় খুব কাঁদতে লাগলো, ভাত খা। সে বলে খাবো না। তখন বলে আমি আর খাবো না, আমি এতদিন বলিনি, আমি আমার আব্বাকে বলবো, আমার আব্বাকে সব শোনাবো। আর আমার আব্বার হাতে অনেক বড় বড় লোক আছে, এমনকি সে এবারে যে ভোটে এমএলএ উঠেছে ওর সঙ্গে আমার যোগাযোগ, আমি আব্বাকে বলবো যা করার কাল, আমি আজকের দিনটা কোনো মতো রইলাম, কালকের ব্যবস্থা আমি করব। আর আমার মামুর সঙ্গে দক্ষিণ 24 পরগনার বড় বসের সাথে তার সম্পর্ক আছে। দক্ষিণ 24 পরগনার বস, সে তার নাম শুনলে সে থানা পর্যন্ত ত্রাই ত্রাই রব ছাড়ে। এইসব বলতে এইবার দেখলো যদি কালকের পর্যন্ত বেঁচে থাকে তাহলে কিন্তু আমার আর বাঁচার লাইন নেই, যা হবে খুব অসুবিধা। এইবারে রাত্রেবেলা গলা টিপে ধরে একদম শেষ করে দিলাম, দিয়ে এইবারে কি হবে, তাড়াতাড়ি একটা দড়ি বেঁধে ঝুলিয়ে দিলাম। ঝুলিয়ে দিয়ে এইবারে কোনো কায়দা সায়দা করে ভিতর থেকে খিলটা কোনো মতে লাগানোর ব্যবস্থা করলাম। ওর অনেক কায়দা আছে। দড়ি বেঁধে এটাকে দিয়ে দড়িটা খুলে দিলাম, ফাঁসটা খুলে দিলাম, ভিতর থেকে খিল লেগে গেল। এইবারে আমি ধরুন পায়খানার লোটা নিয়ে আসছি, আসতে বললাম দৌড় বন্ধ কেন, দৌড় ধাক্কা ধুকি, পাশের লোক সব জেগে গেল। কি হলো কি হলো, বলে আরে সেই দেখো আমার বউ, সে দৌড় দিয়েছে, দৌড় খোলে না। এ কি হয়েছে ব্যারাম, এই দৌড় খোল দেখি, দৌড় খোলে না। সবাই বললো কী হবে, তা দরজা ভেঙে ঢোকে দেখালো, গলায় ঢুকে। কি সর্বনাশ, কি উশৃঙ্খল মেয়ে। আমি বলছি কিন্তু আমি কাজ ছেড়ে দিয়ে বেরিয়ে গেছি, বুঝলেন না। থানায় চলে গেল, থানাতে পুলিশ এলো, থানাতে পুলিশ লাশটা নিয়ে গেল, পোস্টমর্টম সব হয়ে গেল। কিন্তু এখানে সমস্যা হয়ে গেল, নিজে মরেছে না মেরে দিয়েছে এই কথাটা কিন্তু সন্দেহ রয়ে গেল। কেস কিছুদিন চলে বসে গেল যে নিজে মরেছে, ওর বাপেরা বললো না ওর মেরে গেছে, আর ও বলে স্যার আমি যদি মেরে দিলে খিলটা দেওয়া থাকবে কি, পুলিশরা রিপোর্টটাও লিখে নিল। কিছুদিন কেস চললো, তারপর থেমে গেল, বসে গেল। এইবার আমি মারা গেলে ফের একটা মাওলানা এসে আমার জন্য খুব দোয়া করে।
আল্লাহ এর জান্নাতের বাগান করে দাও, ফুলের বাগান করে দাও। আল্লাহ এর কবরটাকে বেহেশতের টুকরা করে দাও। আল্লাহ বলে ঘরে কেউ ঘুমোগে যা, তোর বাড়ি খেয়েছিস ভালো হয়েছে, টাকা পয়সা নেই ঘরে না। হক কথা বোঝা গেল না ভাইরা বাবাজিরা? তাই দোয়ার মধ্যে কথাটা উল্লেখ করার দরকার ছিল। আল্লাহ আমরা যদি এমন কোনো গুনাহ করে মারা যাই যে গুনাহ করে কবরে গেলে কোরআন খানি কোনো কাজ হবে না, মিলাদ মাহফিল থেকে দোয়া করলে কোনো কাজ হবে না, ইসালে সোয়াবার আমার কোনো কাজে আসবে না। আল্লাহ সেই সব গুনাহ থেকে আমাকে আপনি বাঁচান। কেউ যদি মদ খেয়ে নেশা অবস্থায় মারা যায় সাংঘাতিক ব্যাপার হয়ে গেল। কেউ যদি ডাকাতি করতে গিয়ে ওই অবস্থায় মারা যায়, কেউ যদি কারো ঘরে ব্যভিচার করতে গিয়ে ওই অবস্থায় মার্ডার হয়ে যায়, তাহলে সাংঘাতিক অবস্থা হয়ে গেল। ও ভাইরা বাবাজিরা, ওই সব গুনায় ডুবে থাকাকালীনে তার ঈমান থাকে না। আল্লাহ পাক বললেন, ও আমার নবী, আপনি আপনার সাথীদের বলে দিন তারা যেন আল্লাহর আযাবকে ভয় করে। আল্লাহর আযাবকে ভয় করে। তো আযাবকে কিরকম ভয় করেছিল মদিনার লোকেরা? তারা এক নাম্বার আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এই ভয়টা তাদের মধ্যে এমন এসে গিয়েছিল। তার বহু ওয়াকিয়া রয়েছে। কেউ কোনো ভুল করে ফেললে, গুনাহ করলে মসজিদে চলে আসতো, আমার নবীকে বলে দিত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি গুনাহটা করে ফেলেছি। আবার কেউ কেউ দড়িয়ে এনে মসজিদের পিলারে বেঁধে দিত। আল্লাহকে ভয় করত। আর এখন গুনাহ করেছে তাকে যদি উল্টে বলা যায় যে ভাই তুই এই গুনাহটা করলি, সে উল্টে আরো মারতে হবে। ইয়ে তো যে গুনাহ করেছে সে নিজে আল্লাহর নবীর কাছে চলে গেছে, মসজিদে নববী থেকে দড়ি দিয়ে নিজেকে এরকম পিলার সাথে বেঁধে দিয়েছে। হ্যাঁ, একটা। 2 নম্বর আযাব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তিনি কবরের আযাবের কথা বলেন, সাহাবীরা আযাবের ভয়তে মদিনার মসজিদে এত কাঁদেন। দাজ্জাল মুসলিমুনা দাজ্জাতান, মদিনার মসজিদে সাহাবীরা কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যান, মদিনার মসজিদের চাতানে তারা শুয়ে যায়। ভাইরা বাবাজিরা, আজ মদিনার মসজিদে ভিড় হলো, কান্নার রব উঠে গেল। আর আমাদের মসজিদে যখন ভিড় হয় তখন খালি কথার আওয়াজ হবে। আমাদের মসজিদগুলোতে কখন ভিড় হবে না? রমজান মাসে বেশ কিছু লোক নামাজ ধরে, ওরা নতুন নামাজ, আল্লাহ যাক ওদের পুরনো করে নি। আর ওরা মসজিদে এলে ও মসজিদকে যেন ওদের শ্বশুর বাড়ি এসছে, কি গল্প চালু করে দেবে শুয়ে শুয়ে বসে বসে। আর সব আর রোজার সময় কি বলা যাবে, হ্যাঁ, সে বেতাল অবস্থা। ভাইরা বাবাজিরা, আল্লাহ নবীকে হযরত সাইয়েদনা আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেন বৃদ্ধ হয়ে গেছেন। কদ শিবতা ইয়া রাসূলুল্লাহ, আপনি যেন বৃদ্ধ হয়ে গেছেন। আমার নবী বলেছিলেন, কদ শাইয়াবানিল হুদ ওয়াল মাওকিয়া ওয়াল মুরসালাত। ও আমার আবু বকর, ও আমার আবু বকর, আল্লাহ পাক কোরআন পাকের ভিতরে সূরা হুদ, সূরা ওয়াকিয়া, সূরা মুরসালাতের ভিতরে এমন আযাবের কথা আলোচনা করেছেন। আমি রাসূলুল্লাহ ওই সব আযাবের কথা চিন্তা করতে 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 আমি নবী মুহাম্মদ আমি বৃদ্ধ হয়ে গেছি 60 বছরে। বাবা চিন্তা করুন আযাবের ভয় তারা কেমন করতেন। বাস মদিনার মসজিদে কান্নার রোল পড়ে গেল সব আযাবের কথা শুনে। মদ খাওয়ার আযাব, নেশা আপনার কি সুদ খাওয়ার আযাব, মিথ্যা কথা বলার আযাব, মিথ্যা সাক্ষী দেওয়ার আযাব, নামাজ না পড়ার আযাব, এইসব আযাবের কথা আল্লাহ নবী বয়ান দিলেন। আযাবের কথা শুনে মানুষ কাঁদতে কাঁদতে মদিনার মসজিদে বেহুশ হয়ে পড়ে গেল। আল্লাহ নবী বললেন, যারা নামাজ পড়ে না তাদের কবরে সুজায় আকরামি সাপ দেওয়া হবে। যারা নামাজ পড়ে না তাদেরকে নবী বললেন, আমি মেরাজে দেখেছি বড় বড় পাথরের চাং নিয়ে তাদের মাথায় মারা হচ্ছে, তারা সেগুলো মাটিতে গেঁথে যাচ্ছে। আবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যারা নামাজ পড়ে না আল্লাহ পাক পরওয়ারদিগার বিনিয়াস তাদের কবরে আগুন ভরে দেবেন, আগুন ভরে দেবেন। এসব আযাবের কথা আল্লাহ নবী বললেন। তো তা মদিনার সাহাবীরা এমনভাবে আযাবের ভয় করতে লাগলেন। 1 নাম্বার আল্লাহর সামনে দাঁড়াতে হবে, 2 নাম্বার আযাবের ভয় করতে লাগলেন, 3 নাম্বার আমার নবীর সঙ্গে তারা দোয়া করতে লাগলেন। তাদের রাতে দোয়া, শোয়ায় দোয়া, বসায় দোয়া, খাওয়ায় দোয়া, ওটা বসায় দোয়া, এমনকি স্বামী স্ত্রী মিলনের সময় দোয়া রয়েছে, আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা মা রাযাকতানা, শয়তান থেকে বাঁচা। ও ভাইরা বাবাজিরা, এমন দোয়া করতে লাগলেন
আল্লাহ বললেন তোমার হারানো দেশ তোমাকে যেখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে এই তিনটা আমল যদি করা হয় আমি আল্লাহ ওই জায়গার ক্ষমতা আবার আমি আপনাকে দিয়ে দেবো। ও ভাইরা বাবাজিরা, অল্প সময়ের মধ্যে আপনার বদরের যুদ্ধ হলো, ওহদের যুদ্ধ হলো, হুদায়বিয়ার সন্ধি হলো, আবার সেই মক্কাকে আল্লাহ পাক মদিনার সাহাবীরা এত কাঁদতে লাগলেন, এত কাঁদতে লাগলেন, আল্লাহর সামনে দাঁড়াতে হবে তারা এমন ভয় করতে লাগলেন, আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন। আল্লাহ পাক তাদের আমলটা কবুল করে নিয়ে গোটা মক্কা শরীফটা আবার আমার নবীর হাতে আল্লাহ তুলে দিলেন। বলুন সুবহানাল্লাহ। ভাই দিয়েছেন না দেন নাই? যেদিন নবী তার সাথীদের মক্কায় নিয়ে এলেন, সে আবু সুফিয়ান পালিয়ে গেছে। আবু সুফিয়ান পালিয়ে গিয়ে এসে বড় বদমাশ, তো নবীর নামে উল্টো পাল্টা কথা সব বলেছিল, কোরআনে সেসব উল্লেখ রয়েছে। হ্যাঁ, সে বিচ্ছিরি সব ব্যাপার, আল্লাহ নবীর শানে এত মানে সব কোরনাম ও বদনাম দুর্নাম সে কোরআন পাকে আল্লাহ পাকে এক একটা আয়াতে শেষ পর্যন্ত আল্লাহ একটা সাংঘাতিক মানে আয়াত নাজিল করলেন। এবার থেকে যারা আমার নবীর বিরুদ্ধে বলবে আমি আল্লাহ বলছি, ওরা হলো ব্যভিচারীর বেটা। কার বেটা? ওর সন্তান ওদের সহি নয়। যারা আমার রসুলের বিরুদ্ধে এখনো পর্যন্ত যারা বলবে, আমার রসুলের শানে যারা বিয়াদবি করে, যারা জেনে শুনে বুঝে তথাপি আমার রসুলের শানে এভাবে অন্যায়ভাবে কথাবার্তা বলে, আমি আল্লাহ বলছি, ওরা জারুদ সন্তান। ভাইরা, আল্লাহ পাক উতুল্ল মিন জানিম আল্লাহ কোরআনে জানিয়ে দিলেন। একদম সাংঘাতিক বাম্পার আয়াত নাজিল হলো। আমার নবী মদিনায় চলে গেলেন। আপনারা সেই জানেন বুড়িমা পালাচ্ছে, আর সব কত লোক পালাচ্ছিল, আপনারা সব ঘটনা শুনেছেন। আর আবু সুফিয়ান ঘরে গিয়ে দৌড় দিয়েছে। আল্লাহ নবী বলে তোমাদের নেতা, সে মক্কার নেতা কোথায় গেল? আবু সুফিয়ান কোথায় গেল? বলো সে তো ঘরে দৌড়তে বসে আছে। দু চারটে লোক বললো, ওকে ধরে নিয়ে এসো, যে আল্লাহ নবী তোমাকে ডাকছে, হজরত মোহাম্মদ, কোনো ভয় নেই। আবু সুফিয়ান তো যা হবার, আবু সুফিয়ান তুমি এদেরকে মাথা গরম করিয়ে এত উল্টো পাল্টা কাজ করালে, আর আজ বিপদের দিনে তুমি ঘরে গিয়ে দৌড় দিয়েছ। তোমার মায়ামত নেই? চুপ। তুমি নেতা, আর তোমার এই সমস্ত প্রজাদের তুমি ছেড়ে দিয়ে আর ঘরে দৌড় দিয়েছ। যাও, তোমাকে বলছি, কাবায় দাঁড়িয়ে ঘোষণা দাও, যেসব মক্কার লোকেরা পালাচ্ছ কেউ পালাবে না, যারা ঘরে দরজা বন্ধ করে দিয়েছো তারা বেরিয়ে এসো, কাবার সামনে এসো, আল্লাহ নবী তোমাদের সাথে কথা বলতে চায়। আবু সুফিয়ান ঘোষণা দিল, সব লোকেরা জড়ো হলো, যে কোনো ভয় নেই, সবাই কাবার সামনে এলো। সেদিন আল্লাহ নবী কি বলেছিলেন? আমার দয়ার নবী বলেছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াওমা, ও মক্কার লোকেরা তোমরা বলো, তোমরা যেভাবে নির্যাতন করেছো আমাকে, আমার সাহাবীদের, আমার সাহাবিয়া মহিলাদের, তাদের যেভাবে নির্যাতন করেছো সে মুখে বলা যাবে না। এত কঠিন জুলুম অত্যাচার। আজ তোমরা বলো গোটা মক্কার শক্তি আল্লাহ পাক আমার হাতে তুলে দিয়েছেন, আজ তোমাদের কি শাস্তি দেবো বলো? মক্কার লোকেরা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ইয়া আল্লাহর হাবিব, আপনি যা শাস্তি দেবেন আমাদের মাথা পেতে নিতে হবে, কেননা আমাদের আর কেউ নেতা নেই। আমাদের নেতারা সব ঘরে লুকিয়ে গেছে, আমাদের নেতারা কাপুরুষ হয়ে গেছে, তাদের ভিতরে শক্তি বলে কোনো জিনিস নেই। আপনি যা শাস্তি দেবেন তাই আমাদের মেনে নিতে হবে, কোনো উপায় নেই। আল্লাহ নবী বলেছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াওমা, হে মক্কার মানুষেরা, আমি রাসূলুল্লাহ বলছি, আমি তোমাদের সবাইকে আমি ক্ষমা করে দিলাম। হ্যাঁ, আল্লাহ পাক ইসলাম ধর্মের কি শিক্ষা দিয়েছেন। আজ বিধর্মীরা এত বড় বড় কথা বলছে, আমাদের কাজ কি, আমাদের দায়িত্ব কি? আমরা দুরাকাত করে যেগুলো আমাদের করণীয়, মিটিং মিছিল আন্দোলন সবই হবে, কিন্তু আল্লাহকে না রাজি করলে তার থেকে যখন না আমাদের জন্য কোনো ছাড় আসবে আমরা ছাড় পাবো না। আল্লাহ নবী কি বলেছে? লা ইউসাল্লিতান্না সুলতানান জালিমা, মানুষ যখন আল্লাহ ভোলা হয়ে যাবে তখন মুসলমানদের শাস্তি দেওয়ার জন্য আল্লাহ জালেম বাদশা দেবে। কি বাদশা দেবে? কাদের শাস্তি দেওয়ার জন্য? মুসলমানদের। আর মুসলমানদের শাস্তি দেবো বলছে,
আমরা সবাই হাই হাই করছি, তো ও তো পুরনো কথা, ও তো আল্লাহ নবী লা ইউসাল্লিতান্না সুলতানান জালিমান ইয়াকদিরুনা আলা ইজালাতিহি ফালা ইউজিলুনাহু। ও আমার সাহাবীরা কাঁদতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আমাদের এত ভালোবাসেন, আর এই মুসলমানদের জন্য আল্লাহ অত্যাচারকারী বাদশা দেবেন। আল্লাহ নবী বললেন, হ্যাঁ দেবেন। তার কারণ হলো ইয়াকদিরুনা আলা ইজালাতিহি ফালা ইউজিলুনাহু, মুসলমান যখন চোখে শরিয়ত বিরোধী কাজ দেখবে, অথচ তার বলার ক্ষমতা ছিল, বাবু এই কাজটা ভালো না, সোনা কাজটা ভালো না, কচি কাজটা ভালো না, হে আমাদের ছেলে এই কাজটা ভালো না, এটা তার বলার ক্ষমতা ছিল। তথাপিও নিজের স্বার্থে দিয়েছে, তারা বলবে না, তারা অন্যায় কাজ বারণ করার শক্তি ছিল, অথচ অন্যায় কাজটা তারা বারণ করলো না। কেউ ভুল কথা বলছে, মিথ্যা কথা বলছে, অন্যায় কথা বলছে, এই সব কেউ অন্যায় কাজ করছে, এটা তাদের বারণ করা, নিষেধ করা, মানা করার ক্ষমতা ছিল, তারা করলো না। ও আমার সাহাবীরা, ওই সময় এই বদ আমলের কারণে আল্লাহ পাক তাদের উপরে অত্যাচারকারী বাদশা দেবে, যারা মুসলমানদের উপরে জুলুম চালাবে। সুলতানান জালিমা। মেয়েরা বাবাজিরা, তিনটে আমল মদিনায় এমন চালু হয়ে গেল, আল্লাহ পাক ফিরিয়ে দিলেন মক্কার সম্মানকে, আর তাদের বলার ক্ষমতা রইল না, দেশ ছাড়ো আর না হলে আমাদের ধর্মে ফিরে এসে। উল্টো তারা মুসলমান হয়ে গেল। যেটা বলুন সুবহানাল্লাহ। আমাদের সেই তিনটে আমল চালু করতে হবে। এটা থেকে বাঁচতে গেলে, এই বিপদ থেকে বাঁচতে গেলে কি করতে হবে? এক নাম্বার আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এটা মনে রাখতে হবে। দু নাম্বার আল্লাহর আযাবগুলোকে মনে রেখে ভয় করে সেই যাতে তা বাঁচতে পারি সেটা করতে হবে। তিন নাম্বার আল্লাহর কাছে দোয়া করতে হবে। কিন্তু আমরা কজন 2 রাকাত সালাতুল হাজাতের নামাজ পড়ে এই বিপদ থেকে বাঁচার জন্য আমরা দোয়া করেছি? কজন আমরা একটা রোজা করে, যে আজকের একটা রোজা করব, আজকের আমরা রোজা করব, করে ইফতারির সময় আমি আল্লাহর কাছে দোয়া করব? কজন? আমি আজকের 500 টাকা সদকা করব, সদকা করে আর আজকের আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ সদকার ওসিলা করে তুমি ভালা মুসিবত থেকে আমাদের বাঁচাও। আমাদের কি ভুল হচ্ছে সে ভুলটা আমাদের শোধরাবার তৌফিক দাও। কজন করেছি? আচ্ছা, আমরা তাহাজ্জুদের রক্তে উঠে দোয়া করলে দোয়া কবুল হয়, কজন আমরা সেই তাহাজ্জুদের রক্তে উঠে আল্লাহর কাছে এই বিষয়ে দোয়া করেছি? ভাইরা, একজন হিন্দু লোক তিনি বলছেন যে, নেটে হয়তো আপনারাও দেখতে শুনে থাকলে শুনে থাকবেন, তিনি মনে হচ্ছে সম্ভবত কংগ্রেস পার্টিটারই করে। তো উনি বলছেন যে আমাকে একজন দেখাচ্ছিল, আমি শুনলাম তার বক্তব্যটা। সে বলছে যে ভাই আপনারা কিছু মনে করবেন না, আপনারা মুসলমান, আর আপনাদের ব্যাপারে কিছু বলতে আমার খারাপ লাগে, কেন আপনাদের ধর্ম আপনারা ভালোই বোঝেন। তবে আমি যেটা জানি যে সারা সমস্ত মুসলমান একটা দেহের মতো, প্রফেট হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তো আপনারা যদি একটা দেহের মতন হয়, তাহলে এতগুলো মুসলমান যখন মেরে দেওয়া হয় তাদের দিন দুপুরবেলা, মানে পিটিয়ে পিটিয়ে বা ছুরি মেরে বা গুলি করে তাদের মেরে দেওয়া হয়, কিন্তু সারা ভারতবর্ষে মুসলমানরা কবে একবার আল্লাহর কাছে দোয়া করেছে? কবে আল্লাহর কাছে দোয়া করেছে? যে সারা ভারতবর্ষে আজকে দোয়া দিবস পালিত হচ্ছে, আজকের দোয়া দিবস পালিত হচ্ছে। ভাইরা বাবাজিরা, আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ প্রাণের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমাদের উপরে বিপদ এসেছে। আল্লাহ পাক কোরআনে 3টে আমলের কথা বলেছেন। একটা আমল আল্লাহর সামনে দাঁড়াতে হবে। 1 নম্বর আমল, জোরে বলেন ভাই, 1 নম্বর আমল জোরে বলেন, আল্লাহর সামনে দাঁড়াতে হবে। জোরে বলেন, আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আর 2 নম্বর আমল হলো কি? জোরে বলেন, আল্লাহর আযাবের ভয় করতে হবে। জোরে বলেন, আযাবের ভয়। আযাবের ভয় করি, আযাবের ভয় করি, ভয় হয়ে যাবে? আযাবের ভয় মানে হলো এই যে নামাজ না পড়লে এত আযাব, তাহলে আল্লাহ আমাকে তুমি নামাজি বানিয়ে নাও, আর আমার তুমি এর থেকে রক্ষা করো, আর যেন আমি বেনামাজি না থাকি। হ্যাঁ, এইভাবে আরও যদি আমার মধ্যে যেসব বদভ্যাস আছে, সেই বদভ্যাসের কথা আল্লাহর কাছে উল্লেখ করে আল্লাহর কাছে দোয়া চাওয়া। 3 নাম্বার হচ্ছে দোয়া করা। দোয়া বিভিন্ন ইবাদতের মধ্যেও আছে, আর খাস করে আল্লাহর কাছে এই বিষয়ে দোয়া করা। যেমন দোয়া ইউনুস পড়ে তার ওসিলাতে দোয়া চাইলে দোয়া কবুল হয়, যে সেই মুসিবত থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে। যেমন আসামে মুসিবত চালু হয়ে গেছে, কাশ্মীরে মুসিবত চালু হয়ে গেছে, এবার গাড়ি ঘোড়া হাটে বাজারে মুসিবত চালু, কখন কার উপরে মুসিবত এসে পড়ছে, তাই এর জন্য আল্লাহর কাছে আমাদের দোয়া করতে হবে। ভাইয়েরা বাবাজিরা, আর একটা বিষয় রয়েছে,
এর সঙ্গে সেটা না বললে ঠিক কমপ্লিট হলো না। সেটা হলো কি জানেন? সেটা হলো ইস্তেগফার। কি বললাম যেটা বলুন? ইস্তেগফার। আল্লাহ রেগে যায় আমাদের উপর, আর আল্লাহর রাগটাকে সরাবার জন্যে আল্লাহ একটা আমল দিয়েছে, তার নাম হলো ইস্তেগফার। কি নাম? যেটা বলুন। ইস্তেগফার মানে হলো ক্ষমা চাওয়া। ইস্তেগফার মানে হলো ক্ষমা চাওয়া। তা আমাদের মধ্যে নামাজ আছে, রোজা আছে, দাড়িও আছে, আল্লাহর মধ্যে বেশ কিছু আমল আছে, কিন্তু ক্ষমা চাওয়ার আমলটা আমাদের মধ্যে প্রায় উঠে গেছে। কি করা? ইস্তেগফার করা, ক্ষমা চাওয়া। এই ক্ষমা চাওয়ার আমলটা ছেলে বাপের কাছে ক্ষমা চাইবে, স্ত্রী স্বামীর কাছে ক্ষমা চাইবে, স্বামী স্ত্রীর কাছে ক্ষমা চাইবে, বাপ বেটার কাছে ক্ষমা চাইবে, ইমাম মুক্তাদির কাছে ক্ষমা চাইবে, মুক্তাদি ইমামের কাছে ক্ষমা চাইবে। আর এই আমাদের অবস্থা নেই, কেন সবাই মনে মনে মানে ফুলে ফুলে সাইজ, আমরা সব মনে করছি আমি বড় হয়ে গেছি। তা হাজার হাজার বালা নামছে প্রতিদিন। কত বালা নামছে? হাজার হাজার অভিশাপ নামছে আল্লাহর তরফ থেকে। মা কাতরাচ্ছে, হায় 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 করছে, ছেলের জুলুম, ছেলের অত্যাচারে মা হায় হায় করছে। আর মা মনে করছে, হায় আমি ছেলেকে কেন মানুষ করলাম, কেন এ পয়দা হলো, যে আমার পেটে কেন এলো। তো মায়ের চোখের পানি পড়ছে। এখন বলুন, আল্লাহ রেগে যাবে না খুশি হবে? এবার কথা বলেন। তো আল্লাহর রাগ আমাদের উপর চলে আসছে। আর ছেলে যদি গিয়ে মায়ের হাতটা ধরে, আম্মা জান আমার ভুল হয়ে গেছে মা, আমার অন্যায় হয়ে গেছে মা, আমি অপরাধ করেছি মা, আপনি আমাকে ক্ষমা করুন, আমাকে মাফ করে দেন। মা তার চোখ দিয়ে ঝরঝর করে পানি গড়াবে, মা তার হাত ধরে বলবে আমি ক্ষমা করে দিলাম। আল্লাহর রাগটা থেমে যাবে। বলুন সুবহানাল্লাহ। ও ভাইরা, বাবাজিরা, কেউ যদি মদ গেলে, আর এই ধরুন আমাদের আপনার কি বলে যে মাদ্রাসার মাঠে বিরাট জলসা হলো, কত আল্লাহর আলেমরা ওয়াজ করে গেল, এইবারে কোনো মদখোর শুনলো, সমস্ত বক্তারাই অন্যায় কাজের বিরুদ্ধে বলে গেল। এবার একটা শ্রোতা শুনে মনে করলো, আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আল্লাহ আমি নেশা করে ফেলেছি, আর জীবনে আমি নেশা করব না, আমি তওবা করলাম, আল্লাহ কখনো যেন নেশা না করি, আল্লাহ আমি এতদিন যা নেশা করেছি আপনি আমাকে ক্ষমা করে দেন, আমাকে মাফ করে দেন, কখনো আমি আর নেশাদ্রব্য পান করব না, আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আমার অন্যায় হয়ে গেছে, আল্লাহ আমাকে আপনি ক্ষমা করুন। ও ভাইরা বাবাজিরা, এটা যখন নেশাখোর আল্লাহর কাছে ইস্তেগফার করবে, ক্ষমা চাইবে, আল্লাহর রাগটা থেমে যাবে, আল্লাহ তার উপরে দয়া পরবশ হয়ে যাবে। বেশরা হাফি রহমাতুল্লাহ আলাইহি এমন কান্না কেঁদেছিলেন, বেশরা হাফি রহমাতুল্লাহকে আল্লাহ পাক তার দোস্ত বানিয়ে নিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। যারা ধরুন সুদের সাথে জড়িত আছে বা বন্ধনের সাথে, তারা যদি বলে যে আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আল্লাহ আমার অপরাধ হয়ে গেছে, যা করেছি আর নয়, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, তোমার উপর ভরসা করলাম, আল্লাহ আর আমি জাহান্নামে যেতে চাই না, আল্লাহ আমি ইস্তেগফার করলাম, যা হবার হয়ে গিয়েছে আমাকে আপনি ক্ষমা করে দিন, আমাকে মাফ করে দিন, আর জীবনে যেন এই অন্যায় কাজটা আমি না করি। এইভাবে আল্লাহর কাছে ইস্তেগফার করলে আল্লাহর রাগটা থেমে যায়। ও ভাইরা বাবাজিরা, স্বামী খাটাখাটনি করে বাইরে থেকে জ্বলে পুড়ে খাক হয়ে আসছে, তার সারাদিন যে কত খাটনির রোজগারের পয়সা, তো স্ত্রী বাড়িতে আসার পরে তাড়াতাড়ি গামছাটা নিয়ে এলো, মুখ হাত পা ধোয়ার পানিটা দিল, আচ্ছা একটু আরাম করুন, বসুন, পাখাটা হাওয়া ছেড়ে দিল, একটু আপনি হাওয়া খান, তারপরে সেবা যত্ন করতে লাগলো, তার মনটা খুশিতে বাকবাক হয়ে গেল। কিন্তু বর্তমান এখন যা পরিস্থিতি চলেছে, সমস্ত বাড়িতে যেন একটা আগুন জ্বলছে, মানে ছেলে মেয়ে, বাপ বেটা, ভাই ভাই, পাড়া প্রতিবেশী, মানে খালি কোনো মতো চলে যাচ্ছে দিন আর কি। কিন্তু যদি একটুখানি মনে হয় যে লেজে পা তুলে দেওয়া যায়, বাস আগুন জ্বলে যাবে একদম। এখন যা স্ত্রীরা যা অবস্থা, মহিলাদের, ওরা মিলাদ শোনে, ওরা নামাজও পড়ে, ওরা চাদরও জায়গায়, কিন্তু এত মানে উশৃঙ্খল হয়ে পড়েছে মেয়ে ছেলেরা, তো ওদেরকে মানে আপনার কি বলে যে কোনো বাঁধনের মধ্যে আনাই সমস্যা। এবারে যদি আপনার ছেলেদের, আমাদের জওয়ান ছেলেরা, সে এত উশৃঙ্খল, এরা মিলাদও দেয়, এরা জলসাও দেয়, এরা গরু জয় করে খানাও করে, আবার এরা ভোল পাল্টে দেয়, হ্যাঁ, কিন্তু ইস্তেগফার নেই। কি বোঝা গেল ভাই? ইস্তেগফার নেই, ইস্তেগফার নেই। আল্লাহ পাক কোরআনে বললেন ইন্নাল্লাহা, আল্লাহ কোরআনে বললেন আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা কানা গফুরার রহিমা। ও আমার নবী, ও
আমার নবী আপনি ইস্তেগফার করুন, আপনি ইস্তেগফার করুন, আপনি ক্ষমা চান। ও ভাইরা বাবাজিরা, শুনলে অবাক হয়ে যাবেন, আমার নবীর আগের গুনাহ মাফ, পরের গুনাহ মাফ, আমার নবী বেগুনাহ মাসুম, আমার নবীর কোনো গুনাহ নেই। আল্লাহ বললেন, হো আমার নবী আপনি ইস্তেগফার করুন, আপনি ইস্তেগফার করুন। কিন্তু নবী তো নামাজ পড়েন, নবী তো রোজা করেন, আবার ইস্তেগফার কি? নবী তো নবীর আগের গুনাহ মাফ, পরের গুনাহ মাফ, ও কোরআনে ওহী নাজিল হয়ে গেছে। তাহলে নবী নামাজ পড়েন, রোজা করেন, শরীয়তের সমস্ত কাজ করেন, আবার নবী ইস্তেগফার করবেন কেন? আল্লাহ বললেন, ও আমার নবী আপনি ইস্তেগফার করুন। আমার নবী বললেন, ও সাবিরা, আমি আল্লাহকে বেশি ভালোবাসি, আমার আল্লাহ আমাকে যে কথা বলেছেন ইস্তেগফার করার কথা, আমি রাসূলুল্লাহ প্রতিদিন আমি 100 বার করে আল্লাহর দরবারে ইস্তেগফার করে থাকি। কতবার? 100 বার। সত্যি করে বলবেন, আজকে সকাল থেকে এই পর্যন্ত আমরা কতবার ইস্তেগফার করেছি? দেখুন, চিন্তা করুন। ইস্তেগফার নেই আগে বলেছিলাম, এবার বিশ্বাস হলো? আমরা নামাজ পড়ি, আমার অনুযায়ী ইস্তেগফার তো নবী করে কতবার? 100 বার ইস্তেগফার করি। কতবার? জোরে বলেন। আর আমি উম্মত হিসাবে আমি কতবার ইস্তেগফার করলাম?